আমরা এখন দাঁড়িয়ে আছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিভাবে প্লাস্টিক দূষণ হচ্ছে। গতকাল গেল বিশ্ব পরিবেশ দিবস এবং এবারের বিষয় ছিল প্লাস্টিক দূষণ বন্ধ। সমুদ্রে কিন্তু প্লাস্টিক দূষণের প্রভাব মারাত্মক, কারণ এই প্লাস্টিক মাইক্রোপ্লাস্টিকে পরিণত হচ্ছে এবং তা সামুদ্রিক প্রাণী খাচ্ছে। আবার আমরা যখন এই সকল সামুদ্রিক প্রাণী খাচ্ছি, আমরাও কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছি। এখানে কিন্তু ডাস্টবিন দেখা যাচ্ছে, কিন্তু কেউ ব্যবহার করছে না। শত শত মানুষ প্লাস্টিক ছুঁড়ে দিচ্ছে সমুদ্রে। তাই প্লাস্টিক দূষণ বন্ধ করতে হলে সচেতনতার প্রয়োজন। সকলে সচেতন হলে প্লাস্টিক দূষণমুক্ত একটি পৃথিবী তৈরি করতে পারবো।